ওইসব বলার তো চান্স থাকবো না। হ্যাঁ, যার টাকা আছে সে তো মেয়ে এমনি দিয়ে দিব। কষ্ট করে টাকা আসুক আর যেমনি আসুক টাকা, টাকা থাকলে মেয়ে এমনি দিব। আচ্ছা, লাভ হচ্ছে, লাভ হচ্ছে, সত্যি লাভ হচ্ছে। সত্যি। হ্যাঁ, সত্যি। এখন তো মানুষ খালি কান্নাকাটি করে যে গরুতে লাভ নাই, লাভ নাই, লাভ নাই। আরে এখন তো মনে করেন বাংলাদেশে যে মনে করেন সত্যি কথা সবাই বলে না, লাভ হইলেও বলে হয় না, কিন্তু আমার তো দেখতেছি আমার লাভ হইতেছে। আচ্ছা আচ্ছা, আমার মতো যারা স্টুডেন্ট আছে তারা যদি পড়ালেখার পাশাপাশি যারা গরিব দরিদ্র আছে তারা যদি এই গরু লালন পালন করে, তাদেরও ওই গরুর লালন পালন করার টাকা, লাভের টাকা দিয়েও তারা বড় ভবিষ্যতে কিছু করতে পারবে পড়ালেখা করে। তাদের আর অন্য দেশের প্রতি নির্ভরশীল হতে হবে না। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি দক্ষিণ জামসা, সিংগাইর, মানিকগঞ্জ। তা আজকের এই প্রতিবেদনটা একটু আলাদা হবে, কারণ এই প্রতিবেদন এই খামারে যে আসছি, খামারের একজন তরুণ উদ্যোক্তা পড়াশোনার পাশাপাশি গরু লালন পালন করেন। আগে থেকে স্বপ্ন ছিল যে গরু লালন পালন করবেন, কিন্তু বাবা প্রবাসী, ছেলে খামারে। আর দেখতেই পাচ্ছেন যে পরিকল্পিতভাবে সুন্দর করে একটি ছোট্ট পরিসরে শেড তৈরি করা হয়েছে। আর কুরবানি উপলক্ষে গরু লালন পালন করা হয়, সার মোটা তাজাকরণ করা হয়। আমরা জানবো সেই তরুণ উদ্যোক্তার কাছে যে কেন সে স্বপ্ন দেখেছিলেন, কেন গরু লালন পালন চলে আসলেন। আর বাবা প্রবাসে ছিলেন, তো প্রবাস থেকেও সে স্বপ্ন দেখতেন যে গরু লালন পালন করবেন, তো ছেলের স্বপ্নই বাবা পূরণ করেছেন। আমরা জানবো পাশাপাশি 2023 কুরবানি উপলক্ষে যারা গ্রামের কৃষকের বা গ্রামের ক্ষুদ্র খামারি লালন পালনকৃত গরু সংগ্রহ করতে চান, তো তাদের জন্যই এখনকার এই প্রতিবেদনগুলো। তো দেখতেই পাচ্ছি খুবই সুন্দর সুন্দর কয়েকটি সংগ্রহ আমরা দেখতে পাচ্ছি। তো আমরা কথা বলবো সেই তরুণ উদ্যোক্তার সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। কি নাম আপনার? শিমুল। শিমুল। আচ্ছা শিমুল, আমরা জানলাম যে আপনি মাত্র এসএসসি পরীক্ষা দিয়েছেন না, তাই তো? জি। আপনার বাবা প্রবাসে ছিলেন, জি। এখন দেশে আসছেন। দেশে আসছেন। আচ্ছা, আমরা শুনতে পেলাম যে আপনার খুব আগ্রহ ছিল, আপনার খুব ইচ্ছা ছিল গরু লালন পালন করবেন। জি। কেন আগ্রহটা কেন? কেন আগ্রহটা হলো, গরু লালন পালন করার ইচ্ছে আমার আগে থেকেই ছিল। বাবা দেশে আসছে, বাবা দেশে আসার পরে মনে করেন সহযোগিতা করছে, আমার ইচ্ছা পূরণ করছে। আমি এখন আব্বু মনে করেন গরু টরু কিনা দিচ্ছে আমারে, আমি নিজেই পড়ালেখার পাশাপাশি গরু লালন পালন করছি। আমার স্বপ্ন ছিল এটা। এখন আলহামদুলিল্লাহ আমি নিজেই এই সব দেখাশোনা করতেছি। আমার আব্বু বাহিরে কাজ করে, আমি দেখাশোনা করি। আর আমার মতে বাংলাদেশে যদি সব স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি গরু লালন পালন করে বা এইসব নিয়ে থাকে, আড্ডা সাটাম না করে, বাংলাদেশে আরো অনেক ভালো কিছু করা পসিবল। পসিবল। আচ্ছা, এই যে আপনি যে স্বপ্নটা দেখতেন, আসলে কেন স্বপ্নটা কেন দেখতেন গরু লালন পালনের? স্বপ্ন বলতে এটা মনে করেন একটা শখ বা একজনের ইচ্ছা থাকে। আচ্ছা, পড়াশোনা করে কি হতে চান আপনি? পড়াশোনা করে সেরকম কিছু হওয়ার ইচ্ছা নাই, তারপরও সামনে যেটা। বাবার মতো প্রবাসী হবেন কিনা আবার? প্রবাসী না, প্রবাসী হওয়ার ইচ্ছা নাই। গরু লালন পালন করে আমার ভালোই। আচ্ছা, তো পড়াশোনা করে গরুর খামারি হতে চান গরুর নাকি? খামার মানুষ তো ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় পুলিশ অফিসার হতে চায়। না, গরুর খামার করেও তো আমার ভালোই হচ্ছে, আমি বাড়ি থাকতে পারছি। আচ্ছা, কিন্তু পড়াশোনা করে তখন তো দেখা যাচ্ছে গরুর খামারি হলে তখন গরুর সাথে মিশে যেতে হবে। এখন তো আমি পড়াশোনা করতেছি, পাশাপাশি গরু লালন পালন করতেছি। যখন যদি আমার পড়ালেখাটা সামনে আরো ভালো হয় তখন অন্য কিছু করার ইচ্ছা আছে। আচ্ছা, পাশাপাশি গরু পালনটা থাকবেই। থাকবে। আচ্ছা, কতদিন হলো গরু পালন করতেছেন? এই 9 মাস। 9 মাস। এটা কি প্রথম লট? প্রথম। এর আগে ছিল কিছু। এর আগে ছিল মানে গত বছর? গত বছর না আর কি, মাঝেই বিক্রি করা। মাঝেই মানে 5-6 মাস লালন পালন করে বিক্রি করা হয়েছে। তাতে কি লাভ হয়েছে? হ্যাঁ, লাভ হয়েছে। আচ্ছা, মানুষের শখ করে একটা লাভ করার আশায়, আসলে এই শখ করে যে শুরু করেছেন, লাভের মুখ কি দেখেছেন আপনি? অবশ্যই। হ্যাঁ, অবশ্যই। কিন্তু এখন তো গরু পেলে লাভ হয় না। আমার তো দেখছি আমি লাভ হচ্ছে। হ্যাঁ, আমার তো দেখছি আমি লাভ হচ্ছে। লাভ হচ্ছে? লাভ হচ্ছে, সত্যি লাভ হচ্ছে? সত্যি। হ্যাঁ, সত্যি। এখন তো মানুষ খালি কান্নাকাটি করে যে গরুতে লাভ নাই, লাভ নাই, লাভ নাই। আরে এখন তো মনে করেন বাংলাদেশে যে মনে করেন সত্যি কথা সবাই বলে না, লাভ হইলেও বলে হয় না, কিন্তু আমার তো দেখতেছি আমার লাভ হইতাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি গরুগুলো কি খাবার দেন? এই যে ন্যাচারালি ঘাস আছে, তারপরে কুইরে ভুসি, গমের ভুসি। আচ্ছা, আর কাঁচা ঘাস? কাঁচা ঘাস। দানাদার খাবার কি পরিমাণ খাওয়ানো হয়?
এই এমনি সকালে এই আমাদের একটা মগ আছে, মগে 1 মগ পরিমাণ, হ্যাঁ। আর বিকেলে 1 মগ, আচ্ছা, এক একটার জন্য। এক একটার জন্য। আচ্ছা, এই গরুগুলো তো কয় মাস আগে সংগ্রহ করেছেন? 3-4 মাস। 3-4 মাস। এটা কুরবানি উপলক্ষে লালন কোরবানি পালন উপলক্ষে। করেছেন। আচ্ছা, 4টা গরু, তাই তো? আমরা প্রিয় দর্শক চলুন একটু ওই সাইডটা যাই, গরুগুলো একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে গরুগুলো কিন্তু খুবই সুন্দর এবং কালারফুল একটা গরু, যে কেউ দেখলেই পছন্দ হবে ইনশাল্লাহ। তো ও যে আশা করে মানে মানে শুরু করেছে, তার স্বপ্ন একদিন বড় খামারি হবে, পড়াশোনার পাশাপাশি বা অন্য পাশাপাশি বড় খামারি হবে, তাই তো নাকি? হ্যাঁ। আচ্ছা, এই যে মানে টোটাল শুরুটা কতদিন হয় গরুর লালন পালন? টোটাল শুরুটা 9 মাস। 9 মাস। 9 মাস। 9 মাসের মধ্যে একবার বিক্রি করা হয়ে গেছে? জি। আচ্ছা, আচ্ছা। তাহলে মোটামুটি লাভে আছেন? লাভে আছি। হ্যাঁ? সত্যি লাভে আছেন? সত্যি। আচ্ছা। গরু লালন পালন করতে ওভারঅল কেমন লাগে? ভয় করে না এত বড় বড় গরুর সাথে? এখন মানুষ চাইলে সবই সম্ভব। এটির এই সব দেখে ভয় পাইলেই ভয়, কিন্তু এটির সাথে মিশে থাকলে তেমন কিছুই না। আচ্ছা, আচ্ছা। তো পড়াশোনার পাশাপাশি কিভাবে সময় দেওয়া হয় গরুগুলো? সময় বলতে মনে করেন আমার প্রাইভেট 8টায়, আমি হ্যাঁ। সকাল 6টা বা 5-5:30টায় উঠি। ওইটাই যে ঘাস টাস কাইটা আইনে খাইবার দিয়ে যাই। তারপরে প্রাইভেট থেকে আইসে এডিরে ঝাপায় টাপায় রাইখে স্কুলে যাইতাম। তারপরে এই যে আবার বিকেল বেলা স্কুল শেষ করে আইসে খাবার টাবার দিলে সন্ধ্যার দিকে দেখে গেছি সবকিছু আটকে রেখে বন্ধু দিই। বান্ধবের সাথে আড্ডা দেন কখন? বন্ধু বান্ধবের সাথে ওইভাবে আড্ডা দেওয়া হয় না। আড্ডা দেওয়া হয় না? স্কুল টাইম। সত্যি? সত্যি। হ্যাঁ? সত্যি। তাহলে কি আমরা বলতে পারি যে এগুলো আপনার বন্ধু বান্ধব? সমস্যা কি? হ্যাঁ? সমস্যা কি? কোনো সমস্যা নাই তো, এডি বন্ধু বান্ধব। এগুলোই বন্ধু বান্ধব? জি। আচ্ছা। প্রিয় দর্শক, ছোট মানুষ মজা করতে আসলে একটু লাগে। তারপরেও আমরা ছোট্ট করে একটু মজা করলাম যে ও যেটা বলল যে এগুলোই ওর বন্ধু-বান্ধব। এগুলোর সাথেই সময় পাস করে। তো আমরা একটু যেহেতু সামনে কুরবানি উপলক্ষে পালন করা হচ্ছে, আমরা গরুগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানি। আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর গরুটা। কালো বা একটু খয়েরি মিক্স আছে। এটা কয় দাঁত জানেন কি? জানা আছে? না, ওইভাবে জানা নাই। আচ্ছা, জানা নেই। ওজন কতটুকু হতে পারে সম্ভাব্য? 5 কেজি প্লাস, 500 কেজি প্লাস। 500 কেজি প্লাস। আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 500 কেজি প্লাস হবে এটা। শাহিওয়াল জাত। জি। তাই তো? জি। আচ্ছা, এইটার এই কুরবানি উপলক্ষে কেমন দাম আশা করতেছেন আপনি? 3 লাখ 3 লক্ষ টাকা কি চাওয়া আপনার? চাওয়া। আচ্ছা, দরদামের সুযোগ আছে নাকি? জি। আচ্ছা, প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যে এটা খুবই সুন্দর একটা গরু, 3 লক্ষ টাকা চাওয়া দাম। তারপরে সুযোগ আছে, সামনাসামনি আসলে আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তারপরে এই গরুটা দেখতেছি এটা আরো আকর্ষণীয় কালার। এই কালার গুলো মানুষের খুব সহজেই লাল। মানে হয়। এটা কতটুকু ওজন হতে পারে? এটাও 500 কেজি প্লাস হবে। এটাও 500 কেজি প্লাস। প্লাস। হ্যাঁ, হতে পারে। তো এইটা কেমন দাম আশা করতেছেন? সেম? সেম। সেম 3 লক্ষ চাওয়া? হ্যাঁ, যদি মনে করেন আপনার ভিডিওর মাধ্যমে কিনতে আসে বা দেখা করতে আসে, হ্যাঁ। তাহলে 10 দামের সুযোগ আছে। দরদামের সুযোগ আছে? সুযোগ আর আছে। এমনি আসলে? এমনি আসলে ওইটাও সুযোগ আছে। ওটাও সুযোগ আছে। সুযোগ আছে। মানে আমাদের আপনাদের প্রতিবেদন দেখে যদি আসে তাহলে কি সুবিধাটা আর একটু বেশি নাকি? সুবিধা আরেকটু বেশি হবে, এত দূর থেকে আসবে জার্নি করে এসে। আচ্ছা, আচ্ছা। খুব সুন্দর, ভালো লাগলো কথাটা শুনে। তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর। আর সবচেয়ে বড় কথা যে ছোট্ট মানুষ গরু লালন পালন করতেছে, ওদের আগ্রহে কিন্তু গরুগুলো ক্রয় করা উচিত। আমি যেটা মনে করি। ক্রেতা যারা আছেন। এই কালারটা আরেকটু সুন্দর। আর দেখে অনেকটা ব্রাহ্মা গরুর মতো দেখতে লাগতেছে। এইটা কতটুকু হবে ওজন? এটাও 500 কেজি প্লাস হবে। এটাও 500 কেজি প্লাস। এইটার দাম কি বেশি না কম? বেশি না, সেমই। সেম? সেম। আবার অনেক সময় দেখা যায় যেটা একটু সুন্দর বেশি সেটার দাম বেশি চায়। দাম বেশি চাই বলতে সেম মনে করেন দামাদামি করে তারপরে নিব, দরদাম করে। আচ্ছা, দাম তো সবাই করব। দরদাম করে নিতে পারবে। আচ্ছা, প্রিয় দর্শক আমরা পরেরটা দেখি। এটা একটু বড় সাইজ না কালোটা? জি। এটা কি জাত? অস্ট্রেলিয়ান? করস। এটা ক্রস, অস্ট্রেলিয়ান ক্রস এটা। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যে এটা ক্রস জাতের অস্ট্রেলিয়ান ক্রস। এটা একটু আলাদা চুজ করেছেন, তাই তো? জি। এটার ওজন কতটুকু হবে? এটাও 500 কেজি প্লাস হবে। এটাও 500 কেজি প্লাস। তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন আপনি? এটার দামও সেমই। সব সেম দাম সেম চাওয়া দামে আশা আপনার? মানে করতেছি। 3 করে চাওয়া, হুম। তারপরে আলোচনা সাপেক্ষে যা হয়। তারপরে তো লাভ না থাকলে ছাড়া যাবে না, জি। তাই তো? ওইটাই। তাহলে ভবিষ্যৎ কি খামারি হতে চান? ভবিষ্যৎ খামারি বলতে পড়াশোনার পাশাপাশি যদি পড়াশোনা ওইভাবে আগানো না হয় তাহলে তো খামারি। তাহলে তো খামারি হবেন। জি। আচ্ছা, প্রবাসে যাওয়ার ইচ্ছা নাই তো? প্রবাসে যাওয়ার ইচ্ছা নাই বলতে মনে করেন সব আমার মতো যারা স্টুডেন্ট আছে তারা যদি পড়ালেখার পাশাপাশি যারা গরিব দরিদ্র আছে তারা যদি এই গরু লালন পালন করে তাদেরও
ওই গরু লালন পালন করার টাকা, লাভের টাকা দিয়েও তারা বড় ভবিষ্যতে কিছু করতে পারবে পড়ালেখা করে। আচ্ছা তাদের আর অন্য দেশের প্রতি নির্ভরশীল হতে হবে না। আচ্ছা আচ্ছা। ও, তার মানে সেই জন্য আপনি আগে থেকেই গরু পালন শুরু করছেন, জি যাতে ছোট থেকে আইডিয়া নেওয়া যায়, জি ব্যবসা শেখা যায়, বা বড় খামারি হওয়া যায়, যাতে বাবার মতো প্রবাসে যেতে না হয়, জি তাই তো? জি আচ্ছা। তো যখন আপনি আহ, আরো বড় হবেন, দেখা গেছে হুম গোয়াল গোয়াল যদি হয়, হুম গরু পালন করলে তো বলে যে গোয়াল। হুম তারপরে দেখা গেছে যে বিয়ে শাদী করতে গেলে যে হুম। বলবে যে ছেলে তো গোয়াল, তারা তো বিয়ে দেবে না। ওইসব বলার তো চান্স থাকবো না। হ্যাঁ, যার টাকা আছে সে তো মেয়ে এমনি দিয়ে দিব। কষ্ট করে টাকা আসুক আর যেমনি আসুক, টাকা টাকা থাকলে মেয়ে এমনি দিব। আচ্ছা। সুপ্রিয় দর্শক, শুনলেন যে টাকা থাকলে মেয়ে এমনি দেবে, সেটা গোয়াল হোক আর যাই হোক। যাই হোক। আচ্ছা, খুবই সুন্দর কথা এটা। সর্বশেষ দেশবাসী এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বা দেশের সরকারের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন আপনি? এই সরকারের প্রতি মেসেজ একটাই থাকবে, যদি মনে করেন গরিব দরিদ্র যারা আছে তাদের লোন দিয়ে বা কোনোভাবে যদি সাহায্য করা হয়, তারা যদি পড়ালেখার পাশাপাশি গরু লালন পালন করে, তাদের আর অন্য দেশের প্রতি নির্ভরশীল হতে হবে না। কিন্তু শিমুল, অন্য দেশের যে রেভিনিউ আসতেছে, বা সেক্ষেত্রে তো দেশের দেখেছে অনেক স্টক বাড়তেছে, অনেক কিছু হচ্ছে। হুম। যদি দেশে থেকে গরু লালন পালন করে, তাহলে দেশের ওই ইটা পূরণ হবে আসলে? দেশেরই পূরণ হবে, পূরণ তো অবশ্যই হবে। আচ্ছা, বেকারত্ব দূর হবে, বেকারত্ব দূর হবে, তারপরে কর্মসংস্থান বাড়বে। কর্মসংস্থান বাড়বে। আচ্ছা, পাশাপাশি পা- নিরক্ষর মতো দেশও জি, গড়া সম্ভব হবে। সম্ভব হবে। আচ্ছা, তো আপনার এই গ্রামে আসতে গেলে যদি কোনো ক্রেতা আপনার গরু পছন্দ করে ভিডিও দেখে, তাহলে জি, তো আসবে। আসবে। কিভাবে আসবে? আসবে আমাদের এই যে সিঙ্গার, যে আমাদের সিঙ্গার থানা, মানিকগঞ্জ জেলা। এই জায়গার নাম হলো দক্ষিণ দাম সামতলা। যে কোনো ভাবে বললেই মনে করেন আমতলা ঠিকানা দিয়ে দিবে। তারপরে এলাকায় আসে আমার আব্বুর নাম আছে, আমতলা এসে জাহির বা পেয়ারালি আমার দাদার নাম, এরকম একটা কিছু বললেই তাদের দেখাই দিবে এই বাড়িটা। হ্যাঁ, ফোন নাম্বারটা বলুন প্লিজ। ফোন নাম্বারটা হলো 01766547469। এই আরেকবার নাম্বারে বলুন। 01766547469। এই নাম্বারে আমার আব্বুর ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো ভাবে যোগাযোগ করলেই সম্ভব। আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। হুম, আমাদের শুভকামনা রইলো যে আপনি যেন ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়িয়ে স্বাবলম্বী হতে পারেন এবং ঠিক। গরু বাছুরের সাথেই থাকতে পারেন। জি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।